ডেস্টিনেশন ৮ থেকে ৮০ সকলের প্রিয় চিড়িয়াখানাতে। ১৫০ বছর উপলক্ষে চিড়িয়াখানায় বেশ কিছু নতুনত্ব নিয়ে এসছে, তো সেইগুলো দেখার জন্য আজকে আমরা চলে এসেছি চিড়িয়াখানায় মোট দুটো গেট, একটা বড় গেট একটা ছোট গেট। আমরা ঢুকেছিলাম বড় গেট থেকে। দুটো গেটেই তোমরা ঢোকার সময় টিকিট কাউন্টার পেয়ে যাবে। বড়দের টিকিট হলো ৫০ টাকা করে, আর ৪ বছর বয়স পর্যন্ত টিকিট নেবে ২০ টাকা করে। তো চলো আজকে ঘুরে দেখা যাক চিড়িয়াখানায় কি কি পশু পাখি দেখতে পাওয়া যায়। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো আর সাথে থাকো। জেব্রা খুব সুন্দর লাগছে। ঢুকবো এবারে স্পেশাল যেটা করেছে এই ওয়াকিং বার্ড অ্যাভিয়ারি, এবছরের ১৫০ বছরের জন্য এবার এটা স্পেশাল আকর্ষণ, যেটা হলো ওয়াকিং অ্যাভিয়ারি। মানে আমরা থাকবো খাঁচার ভেতর আর বাইরে থাকবে পাখি। কী কী পাখি দেখা যায় ভেতরে? আগে বলছে আগে বসার জায়গা। আরেকজন চিড়িয়াখানা ঢুকেই ঘুমিয়ে পড়েছে। এইটা খুলে দিলে তো হয় গো। খুলে দাও, ওর গরম হচ্ছে। ঘোরার সুবিধার জন্য চিড়িয়াখানায় ঢুকেই তোমরা বিভিন্ন জায়গায় এরকম ম্যাপও দেখতে পেয়ে। 50 ইয়ার্সের নতুনত্ব অনেক কিছু করেছে। না সার লোক নিয়ে এসেছি। ওই যে ব্যাকপ্যাক ও তো নিচের দিকে এইখানে গোল্ডি সুন্দর ফটো তোলতো, আমি তোর থেকে নিয়ে নাও ভিডিও করছি। দেখো হ্যাঁ, মিষ্টি জলের কুমির। সব ঘুমাচ্ছে কুমিরগুলো। সালমান খান এই হরিণটাকে মেরেছিল। ও কোথায় মরা বংশধর, মানে এদেরই বংশধর। এই যে ওটাকে বলো দিয়া। এই যে ওইদিকে তাকায়। মোটামুটি ১০ মিনিট মতন আমরা হাঁটছি, শুধুমাত্র দুধারে হরিণ। হরিণ ছাড়া এখন অব্দি কিছু দেখতে পাইনি। হ্যাঁ অনেকটা ছাগল। গোল্ডি বলছে ছাগল নাকি, পেছন দিয়ে বলছে গাধা নাকি। ঠিক আছে, এখন আমরা খুঁজছি বসার জায়গা। আজ হচ্ছে ২৪শে ডিসেম্বর। কোথায় গরুর মতন? কোথায়? ও হ্যাঁ তো সত্যি, দাঁড়াও তোমাদেরকেও দেখাই যে সত্যি গরুর মতোই দেখতে অনেকটা। এই যে আজ হচ্ছে ২৪শে ডিসেম্বর, মানে ২৫ ডিসেম্বর কালকে, আর এখন বাজে ১টা মতো। চিড়িয়াখানার ভিড়টা জাস্ট দেখো। গরুর মতো গরু। আর আমরা এখন খুঁজছি বসার জায়গা, এখন অব্দি পাইনি বসার মতন জায়গা। চিড়িয়াখানায় কিন্তু তোমরা বাড়ি থেকে খাবার ক্যারি করে নিয়ে ঢুকতে পারবে, তবে সেক্ষেত্রে প্লাস্টিক অ্যালাউড নয়। আর যে কোনো টাইপের পেপার বা কাগজ বা প্লাস্টিক যদি তোমরা পেতে বা বিছিয়ে বসো, তাহলে সেই কাগজ বা প্লাস্টিক কিন্তু যথাস্থান মানে ডাস্টবিনে ফেলতে হয়। আর এছাড়াও ভেতরে টুকটাক খাবারের স্টলও তোমরা পেয়ে যাবে। ক্যাঙ্গারু বসতে পারে না, এরকম বসে। এইটা একটাই ক্যাঙ্গারু। এ দে শুয়ে পড়লো। চলো শিম্পাঞ্জিও ঘুমাবে। ক্যাঙ্গারু দেখা কমপ্লিট। বিশাল বড়। খাঁচার ভেতরে প্রবেশ করবেন না। এটা কি? ক্যাসোয়ারি, গিনির স্থানীয় প্রাণী। ওইখানে কি সুন্দর লোকেশন দেওয়া আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা কিছু খুঁজে পাচ্ছি না। ওই তো ওইদিকে রয়েছে। ওইদিকেও একটা রয়েছে না, আমিও কিছু দেখতে পাচ্ছি না। ওই তো কেমন? ওই তো পাখিটা। এই তো
এই তো গলাটা কি সুন্দর, এই যে মাথায় আবার ঝুটি টাইপেরও আছে রে। ও বাবা ওই দেখো ওই দিকে এটা কি অ্যালপাকা? মনা বলেছে এইসব দেখতে হবে না, বাদে তো শিম্পাঞ্জি দেখি চল। এটা কাছে আছে। এই যে এটা অ্যাকচুয়ালি কি? আলপাকা। আলপাকা কি জিনিসটা, কি কি প্রজাতি? দাঁড়া একটু পড়ে নি। চ চ চ ওই দিকটাই চ একটু। ক্যামেল ও উট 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 শ্রেণীর, উট শ্রেণীর লামা, জেনেটিক্যালি লামা। চারণভূমি ঘাস ফাস খায়। অলপাকা। ভালো লাগছে তোমার? ভালো লাগছে তোমার? ওই যে ক্যামেরা হাই করে দাও, হাই। এই যে ক্যামেরা হাই করে দাও। কি দেখছো? এই যে ক্যামেরা, এখানে জেব্রা। আর এখানে বাঙালির অবস্থা এই জেব্রা আঙ্কেল এদিকে এসো, এটা অনেক বয়স্ক। দাদু দাদু এই জেব্রা খুব সুন্দর লাগছে। এখানে কি দেখতে ডাকছে দাদা ভাই? এটা কি সাদা হনুমান না ব্ল্যাক এন্ড হোয়াইট? ওই লেমুর লেমুর না না লেমুর লেমুর পান্ডা পান্ডা না লেমুর। পান্ডা এখানে মরে যাবে, যা গরম, ঘুমাচ্ছে। এইটা হলো লেমুর। এখানে আবার কি একটা বড় গিরগিটি দেবে। কোথায়? এই হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল বড় গিরগিটি। কিন্তু এটা কি আসলে গিরগিটি? ইগুয়ানা। গ্রিন ইগুয়ানা। 20 বছর অব্দি বেঁচে থাকে রে। এত বড় শরীর। ও হ্যাঁ হ্যাঁ দেখেছিস বুঝো লেজটা ঝুলছে। এই যে কি এটা কি? ওই লেমুরই মতন, লেমুরিং টেলড লেমু। ওটাই ওখানে ছিল। ওটাই ওখানে চলে গেছে। চল, শিম্পাঞ্জি পেয়ে গেছি, মানে ফটো পেয়ে গেছি, লোকেশন পেয়ে গেছি, এখন যাচ্ছি। এই তো এই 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 হ্যাঁ এই এই তো হয়ে আছে। চলো আমরা ফাইনালি পেয়ে গেছি। শিম্পাঞ্জিটা খুব সুন্দর খেলা দেখায়। শিম্পাঞ্জি 50 বছর বাঁচে এটা। আমি এত বকবক করছি, আমার গলা যদি না আসে আমাকে ভয়েস ওভার দিতে হবে। এই যে এই তো বসে আছে, কাজ করে দিয়েছে। আবার আরেকটাও আছে, দুটো রেখেছে। ওই ওপর পাশে আরেকটা। এ বাবু আরেকটা দেখো। উনি পটি করছে, পটি করছে। চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? ও ঘরে চলে যাচ্ছে। যা আরেকটা বেরিয়ে, অনেক কটা আছে। এদের টাইম ওভার হয়ে গেছে, ওরা আসছে। বলদি বলছে এগুলো আসল তো, মানে এইগুলো আমার মানুষ সেজে আমাদেরকে নকল করছে না তো। এই কাজটা আগে ছিল, মানে এইরকম কাজ ছিল না। হ্যাঁ মুখে একটা কি নিয়ে আসছে এবার, মানে এই উঠছে। হ্যাঁ আর 3-4টে আসছে বেরোতে। এ আবার নেমে যাচ্ছে।
না বাবা, এখানে আস্তে আস্তেই হয়ে গেছে আমাদের লেট। তো এখন বাজে 2টো, শিম্পাঞ্জি দেখে আর আটকাতে পারলাম না, তারপরে চলে এলাম খেতে। আজকে আমাদের মেনুতে আছে পরোটা, আলুর দম, আর ওইদিকে আছে মিষ্টি। তো মিষ্টিটা এই যে, হ্যাঁ মিষ্টি। এখন সবাই বসেছে খেতে, আর এই হলো আমরা সবাই খাচ্ছি। তারপরে আজকে এই 150 বছরে চিড়িয়াখানা স্পেশাল কি একটা খাঁচার ভেতরে থাকবো আমরা, পাখি থাকবে বাইরে, মানে এরকম একটা কিছু কনসেপ্টে করেছে। তো সেটা আমাদের দেখতেই হবে। তো দেখতে থাকো ব্লগটা। বাবা পিপাইকে বলছে খুব কনসিয়াসলি খেতে, কারণ পিপাইকে দেখা যাচ্ছে সেই জন্য। তো সেটা দেখাবো, তো খেয়ে নিই তারপরে ঘুরবো। বাঘও দেখা হয়নি এখনো। অ্যানিম্যালসদের ডিস্টার্ব করলে 2000 টাকা অবধি ফাইন লাগতে পারে। এখন আমরা চলেছি বাঘ সিংহ দেখার উদ্দেশ্যে। এখন 175 মিটার মতো আমাদের যেতে হবে। আমরা অলরেডি মনে হচ্ছে কোথায় যাবে? 30-40 মিটার মতন চলে এসেছি। ও হ্যাঁ, সাপ দেখবো, চলো। বাঘ সিংহ থেকে ডিস্ট্রাক্ট হয়ে বাঘ গেছে। সিংহ থেকে এখন ডিস্ট্রাক্ট হয়ে দেখা যাচ্ছে সাপের দিকে যাচ্ছি। যা আগে পড়বে তাই। মানে যেটা আগে পড়বে সেটাই দেখবো। পেয়ে গেছি বাঘ। একটু কমসে কম মেথি পড়েছে। বাঘ নেতিয়ে পড়ে যাবে। বাঘ একটু উঠছে না, ওই পাশ দিয়ে কল উঠছে। কোন পাশ দিয়ে? বাঘ দেখলাম ঘুমাচ্ছে। এখন আমরা অন্য দিকে যাচ্ছি বাঘের মুখ দেখার জন্য। এবারে আমরা ঢুকবো এবারে স্পেশাল যেটা করেছে এই ওয়াকিং বার্ড অ্যাভিয়ারি। এবছরের 150 বছরের জন্য এবার এটা স্পেশাল আকর্ষণ, যেটা হলো ওয়াকিং অ্যাভিয়ারি। মানে আমরা থাকবো খাঁচার ভেতর আর বাইরে থাকবে পাখি। মানে ওদেরও আউটসাইডে একটা খাঁচাও আছে, মানে ওরাও খাঁচার ভেতরে, বাট এটা কাছে করেছে। দেখা যাক কী কী পাখি দেখা যায় ভেতরে। ফটো তোল, হ্যাঁ সুন্দর করে। ঠিক আছে, অ্যাস্থেটিকই তোল। আর আমরা এখন রয়েছি খাঁচার ভেতর, আর বাইরে রয়েছে পাখিরা ছাড়া। তো দেখা যাক কি কি পাখি দেখা যায় এর ভেতরে। ওই তো এখানে কি হাঁস? এটা কি রাজহাঁস না এমনি নর্মাল হাঁস? রাজহাঁস এটা কোনো তো একটা প্রজাতির হাঁস। পুরো কাচের রয়েছে আর নিচটা রয়েছে খাঁচা। আবার কি সুন্দর ফল, ছোলা টাইপের কি সব দিয়েছে, ফল, ছোলা, জল। এই মানে ওরা কিন্তু বাইরে নয়, ওদেরও একটা আউটসাইডে খাঁচা আছে। হ্যাঁ, খুব এক পায়ে দাঁড়িয়ে আছে সব হাঁসগুলো। এক পায়ে চোর নেই, এক পায়ে দাঁড়িয়ে আছে। ব্ল্যাক সোয়ান কি লাগছে? হ্যাঁ, এবারে বেরোচ্ছি অল্প একটু এরিয়া, বাট এবারে নতুন একটা আকর্ষণ, সবাই ওই জন্য এক্সাইটমেন্টেই ঢুকছে। এটা ধূসর ময়ূর। অনেকটা এরিয়া জুড়ে, মানে পুরোটা ঘুরে কভার করতে গেলে মোটামুটি 8টার সময় খুলে যায়। 8টার সময় এলে পারবো, আর নইলে হবে না, পসিবল নয়। আমরা ঢুকেছি 8টার সময়, এই 8টার সময় খোলে রে। হ্যাঁ, আগে 10টায় খুলতে, এখন 8টায় খোলে। বাট পুরোটা ঘুরে কভার করতে গেলে ওই 8টায় ঢুকে 5টায় বেরোলে ঠিক আছে, ওরা চলে গেছে। আর আমরা ঢুকেছি 1টার সময়, তো 1টার সময় ঢুকে 4:30টার সময় পসিবল নয়। এখানে প্রচন্ড পরিমাণে ভিড়। এখানে হচ্ছে চিতা বাঘ। আমাদেরকে বলে দেওয়া যাবে না। এটা হচ্ছে চিতা বাঘ। তুই ব্লগ করে না, আমরা পরে জুম করে রেখে দেবো। আচ্ছা, আমি ব্লগ করে নি, ওরা জুম করে দেখে নেবে। প্রচন্ড পরিমাণে ভিড়। এই দেখে নে, দেখতে পাইছি।
দেখতে পেয়ে গেছি। বৌদি একটু বেরিয়ে আসো না। দাঁড়াও। दिख रहा मैसेज दिख रहा कहाँ हेलो नहीं दिखा मोबाइल में दिख रहा मोबाइल में देखा অনেক এন্টারটেইন করে চলে যাচ্ছে, অনেকক্ষণ এন্টারটেইন করেছে। বুঝতে হবে এখানে বিড়ালের খাঁচা, মানে বিড়ালের দিকটায় মারাত্মক পরিমাণে গন্ধ। এখানে রয়েছে ফিশিং ক্যাট, সেই জন্যই এত গন্ধ। চলো ফার্স্টে ফিশিং ক্যাট দেখি। ফিশিং ক্যাট ঘুমাচ্ছে। চিড়িয়াখানা আসলে এই একটাই সমস্যা, সমস্ত পশু পাখি ঘুমায়, আর উঠলে ওদের সামনে ওরা কি করছে? সত্যি তাই, বাঙালিরাই ল্যাকখোর, আর ওরা বাংলায় রয়েছে তো ওরা ল্যাকখোর হবে। আফ্রিকা থেকে এসে বা অস্ট্রেলিয়া থেকে এসে সব বাঙালি হয়ে গেছে। কোনো পশু বা পাখি বা জন্তু জেগে রইলো বা কাছে এলো আর সেই জায়গায় মারাত্মক ভিড়, তোমরা ঢুকতে পারো। সাদা বাঘ, হোয়াইট টাইগার আছে তো নিশ্চয়ই, ঠিকই। সাদা বাঘ ফাঁকা, চল আমরা বেরোই। দেখা যাক কোথায় গেল, ওরা এগিয়ে গেছে। এটা কেমন শোয়া, তুই মাথাটা কেমন উঁচু করে আছে? এটা মাথা না, মাথা তো ওইদিকে, এটা পা। প্রত্যেকটা পশু পাখি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমায়। পুরো আমাদের মানে বাঙালিরা যেমন ল্যাটখোর, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমাতে হবে ওইরকম। এটা রয়েছে সিংহ, লায়নের পাশেই রয়েছে সিংহের খাঁচা। এই যে বাঘ আমরা দেখলাম, আর এখন গন্ডার আছে, হাতি আছে। চলো এখন আমরা দেখতে যাচ্ছি হাতি। দাদাভাই প্রত্যেকবার এলেই সাপ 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 করতে থাকে। সাপ কোথায়? আমার জীবনে অনেক কটা সাপ আছে, আমি দিয়ে দেবো তোকে। হয় না নাকি প্রচন্ড শয়তান মনা বলছে। কোথায়? ও এই তো, গ্লাসে এত রিফ্লেকশন হচ্ছে। এটা আবার কি? ঢোল, বন্য কুকুর, ওয়াইল্ড ডগ। এটা হ্যাঁ, এসব বেকার। কুকুরও ঘুমাচ্ছে, মানে এমন জায়গায় এসছে কুকুরও ঘুমাচ্ছে। নেকড়ে কোথায়? নেকড়ে এই তো জলহস্তি। এটা কি জলস্থি নাহলে কি? এটা জলস্থি হবে। জলহস্তি হবে। এই তো একটুখানি পিঠটা দেখা যাচ্ছে, ডুবে আছে। ওই তো ডুবে আছে জলে, এই যে ইমু বার্ড।
এগুলো অস্ট্রেলিয়ান, জানো, অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এই তো এখানে লেখা আছে 15 থেকে 25টা ডিম পারে, আর 56 দিন ধরে ডিমে তা দেয়। মা, বিশাল জোরে ছোটে, বিশাল দৌড়ায়। এদিকটা পুরো পাখি, টিয়া পাখি, এদিকে রয়েছে ম্যাকাও। আর আমরা এখন যাব জিরাফ দেখতে, কারণ জিরাফ রয়েছে এইদিকে। এটা হলো জিরাফ। অনেক কটা আছে, বা ওটা বেশ বড়। বেশ সুন্দর লাগছে বল, জিরাফগুলো শান্ত হয় তো ভাল লাগে। মানে যেগুলো ডিপ সেগুলো মনে হয় বড়। ব্লু অ্যান্ড গোল্ড ম্যাকাও। একচল্লিশ বছর বাঁচে, খুব সুন্দর দেখতে। লেগে গেছে মাটি। এই তো ময়ূর, হোয়াইট ময়ূর। পিফল লেখা কেন? তো ময়ূর তো। খিদে পেয়েছে বোধহয়। দাঁড়িয়ে আছি এখন হাতির জন্য। সামনে হাতি হেগে দিয়ে চলে গেছে ওই দূরে। তো হাতি সেই দূরে, ওই যে দূরে হাতি। হাতি মেরি সাথী। হাতি কি ঘুমাচ্ছে? এই একটা হাতি ঘুরছে। আমাদের মোটামুটি চিড়িয়াখানা ভ্রমণ কমপ্লিট, আর এখন আমরা বেরোচ্ছি। তো আজকে টুকটাক যা দেখিয়েছি, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। এখন যাচ্ছি বাড়ি, বাজে মোটামুটি 4:30 বেজে গেছে অলরেডি। তো চলো, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগ নিয়ে আরও একদিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, বাই।